ছয় নম্বরে আমাদের আসবে কনজাংশন। কনজাংশন কাকে বলে? আমরা পার্টস অফ স্পিচের ভিতরে জানি যে দুটি ওয়ার্ডকে, দুটি ফ্রেজকে, দুটি ক্লজকে অথবা দুটি সেন্টেন্সকে কানেক্ট করে, রাইট? এই কনজাংশন হচ্ছে তোমার তিন প্রকার, আগের দিন বলছিলাম। একটা সিম্পল কনজাংশন, একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, আর একটা কোঅর্ডিনেটিং কনজাংশন। সিম্পল কনজাংশন মানে হচ্ছে সাধারণ দুটো ওয়ার্ডকে, ফ্রেজকে যুক্ত করে। যেমন স্বর্ণা স্বর্ণা অ্যান্ড আরোহী, আরোহী আর স্টুডেন্টস। এইখানে স্বর্ণা নাউনের সাথে আরোহী নাউন যুক্ত হচ্ছে অ্যান্ড কনজাংশন দিয়ে। এটা একটা সিম্পল কনজাংশন। সাবঅর্ডিনেটিং কনজাংশন হচ্ছে যে কনজাংশন সাবঅর্ডিনেট ক্লজকে শুরু করে। When I came, I saw স্বর্ণা। When হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। আচ্ছা, কোঅর্ডিনেটিং কনজাংশন কি? যা দুটো কোঅর্ডিনেট ক্লজকে যুক্ত করে। স্বর্ণা has come but আরোহী is absent। এখানে বাট কনজাংশনটি কোঅর্ডিনেটিং কনজাংশন, যা দুই পাশের দুটো কোঅর্ডিনেট ক্লজকে যুক্ত করে। এই হচ্ছে আমাদের কনজাংশন। নাম্বার 6 শেষ। At last, number 7. This is connector. Connector can be called linker. এটা হচ্ছে পূর্ববর্তী বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে। তো পূর্ববর্তী বাক্যের সাথে বর্তমান বাক্যকে যুক্ত করে যে ওয়ার্ড বা ফ্রেজ, তাকে আমরা বলছি কানেক্টর বা লিঙ্কার। এটা তৈরি হয় অ্যাডভার্ব দিয়ে অথবা কনজাংশন
দিয়ে। এটাকে বাক্যের অলংকার বলা হয়। সৌন্দর্য বৃদ্ধি করে। এটা শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করাই এর কাজ। যেমন আগে লিখেছিলাম স্বর্ণা হ্যাজ কাম বাট আরোহী ইজ অ্যাবসেন্ট। এখান থেকে যদি আমরা বাটটাকে বাদ দেই তাহলে সেন্টেন্সটা কিন্তু অসম্পূর্ণ হয়ে যাবে। হোয়েন আই কেম আই স স্বর্ণা, হোয়েনকে যদি বাদ দেই তাহলে এখানে কিন্তু বাক্যগুলো অসম্পূর্ণ থেকে যাবে। যেমন আই কেম আই স স্বর্ণা, কেমন একটা খাপছাড়া মতো, সেন্টেন্স হচ্ছে না। কিন্তু যদি আমরা এইভাবে লিখি যে স্বর্ণা হ্যাজ কাম ফুল স্টপ, স্বর্ণা এসেছে। পরের বাক্যে বলছি বাট আরোহী ইজ অ্যাবসেন্ট। এই বাট কিন্তু কানেক্টর। এই বাটকে যদি আমি বাদ দেই সেন্টেন্সের কোনো সমস্যা নেই। আগের বাক্য ছিল স্বর্ণা হ্যাজ কাম ফুল স্টপ, দ্বিতীয় বাক্য বলছে আরোহী ইজ অ্যাবসেন্ট, কোনো অসুবিধা নেই। বাট ব্যবহার না করলেও যায় আসে না। কিন্তু যখন বাটকে ব্যবহার করছি তখন কিন্তু একটু সুন্দর লাগছে, এটা অলংকার বলা হচ্ছে এই কারণে। অর্নামেন্টস অফ এ প্যাসেজ ইজ কল্ড কানেক্টর অর লিঙ্কার। মনে হয় বুঝতে পেরেছি। যেমন যদি বলি যে আরোহী ইজ অ্যাবসেন্ট ফুল স্টপ বিকজ she is unwell, she is ill বলা যাবে। এই যে বিকজটাও কিন্তু কানেক্টর। আবার যদি উল্টো দিক থেকে বলি যে আরোহী ইজ unwell, so she has not come। এটাও কিন্তু সোটা কিন্তু কানেক্টর। মনে হয় বোঝা গেছে। তাহলে কানেক্টর বুঝলাম, কনজাংশনও বুঝলাম, সেন্টেন্সের 7টা উপাদান আমার জানা শেষ এই পর্যন্ত।